আশেপাশে থাকা বিভিন্ন ধরনের যে সার্কিটগুলি রয়েছে সেই সার্কিটগুলি যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমরা মাস্কিং টেপ দিয়ে আটকে দিয়েছি, অর্থাৎ ঢাকা দিয়ে দিয়েছি। আমরা তাহলে হট এয়ার গানের সাহায্য নেব। খোলার জন্য এয়ার এবং হিটার অ্যাডজাস্ট করে নেব। হিট খুব বেশি দেব না, মিডিয়াম হিটে রাখবো। প্রতিটি সাইডে ডিসোল্ডারিং পেস্ট লাগিয়ে দেবো এভাবে। সব দিকে সমানভাবে হিট দিতে হবে। এক জায়গায় ধরে রাখলে কিন্তু পুড়ে যাবে বোর্ড। সাবধানের সঙ্গে আপনারা এই কাজটি করবেন, একটু অসাবধানতার কারণে বোর্ড পুড়ে যেতে পারে। সাবধানের সঙ্গে সব দিকে হিটটা দেবেন, আস্তে করে করতে হবে। উঠে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠে গেছে। এবার আমরা তুলতে পারলাম সাউথ ব্রিজকে। তাহলে এই আইসিটি আমরা এখানে সাউথ ব্রিজ যে চিপ ছিল, সাউথ ব্রিজ চিপ আইসিকে আমরা রিমুভ করতে পারলাম বোর্ড থেকে। এখানে আমাদের আইসি পিনগুলো যথেষ্ট সুন্দরভাবেই রয়েছে, কোনো সমস্যা হয়নি, এবং এখানে আমাদের আইসি সম্পূর্ণভাবেই সুরক্ষিত রয়েছে। এই আইসিটি আমরা খুব সুন্দরভাবে তুললাম।